ফাইনালি সবগুলো প্রবলেম সলভ করে, সবগুলো চ্যালেঞ্জ পার করে আমি আমার গন্তব্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল পিএন ব্লগস। আসলে সব কিছু কমপ্লিট করার পরে ফার্স্ট টাইম আমি মোটো ব্লগ করছি। আসলে এই এক্সপ্রেশনটা আসলে বোঝানোর মতো না যে কি একটা এক্সপ্রেশন চলতেছে আমার মধ্যে। আসলে অনেকগুলা চ্যালেঞ্জ কমপ্লিট করার পর আই ক্যান স্টার্ট। যখন পুরো ফার্স্ট টাইম মোটো ব্লগ করার চিন্তা ভাবনা মাথায় আসে, তখন আর কি ভাবলাম যে একটা ক্যামেরা কিনবো, হেলমেটের সাথে মাউন্ট করব, দেন রাইড করব, দু চারটে কথা বলবো, দেন আপলোড করব, আই ক্যান বি মোটো ব্লগার। বাট আসলে ব্যাপারটা এতটাও সহজ না। আসলে ফার্স্ট সব কিছু কিনলাম, একটা অ্যাকশন ক্যাম, একটা ভালো হেলমেট, তার সাথে মাইক্রোফোন, আরও এটসেট্রা বিভিন্ন অ্যাক্সেসরিজ কেনার পরে যখন আসলাম স্টার্ট করব, আর ভাবতেছি কীভাবে স্টার্ট করব, কী বিষয়ে কথা বলবো, মাইক্রোফোন ঠিক হচ্ছে কি না। ফার্স্ট টাইম আমি যে প্যারাটায় পড়ছি সেটা হচ্ছে যে মাইক্রোফোন হেলমেটে অ্যাটাচ করা, কারণ আমি বয়া M11 মাইক্রোফোনটি ইউজ করতেছি। আর এটা তার ভাই বিশ্বাস করেন এত বড়, আসলে হেলমেটে মাউন্ট করতে গিয়ে কী যে একটা অবস্থা হয়েছে সেটা আমি ভালো জানি। যাই হোক, অবশেষে করছি। করার পরে ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক করতে একদিন গেছে। ক্যামেরার অ্যাঙ্গেল কোনোভাবেই ঠিক করতে পারি না, হয় একটু উঁচু, না একটু নিচু, না হলে এটা প্রবলেম, না হলে ওটা প্রবলেম। তারপরে যাই হোক ক্যামেরা মাউন্ট ঠিক করলাম। তারপরে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় যেটা ক্যামেরার সামনে কথা বলা। বাট এত কিছুর পরেও আই ক্যান ট্রাই মাই বেস্ট অ্যান্ড পারছি, করতেছি। আর আমার লাইফের ফার্স্ট ব্লগ বা মোটো ব্লগ যেটাই বলেন, দিস ইজ ফার্স্ট। আর আমি অনেক এক্সাইটেড, আসলে এতটা এক্সাইটেড এটা বলে বুঝাতে পারবো না। সো আসলে অনেক কিছু দেখা যায়, যেরকম ইউটিউবে আমরা দেখি যে কেমনে মোটো ব্লগ করে, সার্চ দিলে দেখে চলে আসবে যে কেমনে মোটো ব্লগ করতেছে। বাট আসলে সেটার পেছনে কিন্তু একটা বিরাট কাহিনী থাকে। আপনি দেখেন একটা ইউটিউব চ্যানেল আপনি যখন ইউটিউব চ্যানেলটা খুলতেছেন, সেটাকে কাস্টমাইজ করতে হচ্ছে, বিভিন্ন সেটিংস ঠিক করতে হচ্ছে। তারপরে দেখেন একটা ইউটিউব চ্যানেলের নাম সিলেক্ট করা যা প্যারা রে ভাই, মানে এটা বলে বোঝানোর মতো না। কি নাম দেবো, কি নামটা দেওয়া যায়, কোন নামটা পছন্দ, প্রোফাইল পিকচার, কাভার পিকচার, এটসেকরা, মানে সব কিছু মিলায়া আসলে শুরু করাটা অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। বাট আমি আসলে বিশ্বাস করি যে মানুষ চেষ্টা করলে মানুষের দ্বারা সব কিছু সম্ভব। আর আমি আমার সর্বোত্তম চেষ্টা করছি, যার কারণে আমার ফার্স্ট ব্লগটা আমি করতে পারছি। আর আসলে হ্যাঁ, একটু কঠিন। অনেকে হয়তো বলে যে না, খুব ইজি, একটা ক্যামেরা কিনবেন ভাই, একটা বাইক, ভালো একটা বাইক, আর হেলমেটের সাথে একটা মাউন্ট করে নেবেন, দেন কিছু কথা বলবেন, আপলোড করবেন, ব্লগ হয়ে গেল। বাট ব্যাপারটা আসলে এতটা সহজ না। বাট চেষ্টা করলে সব কিছু সম্ভব। হ্যাঁ, অনেক কিছু ঝামেলা, আপনাকে অনেক কিছু প্রবলেম ফেস করতে হবে। আর আমি যেরকম ফেস করছি, আপনার একটা ইউটিউব চ্যানেল খোলা, নাম সিলেক্ট করা, তারপরে আপনার ধরেন আপনার ক্যামেরা সেট আপ করা, ক্যামেরার মাইক্রোফোন সেট আপ করা, সাউন্ড কোয়ালিটি ভালো আসতেছে কিনা, তারপরে এডিটের একটা ব্যাপার আছে, একটা ভালো পিসি। তো আসলে সব কিছু মিলে সম্ভব, বাট আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু ট্রাই করতে হবে। আপনি যদি হার্ড ওয়ার্কিং করেন তাহলে অবশ্যই আপনি এটা ফলাফল পাবেন। আর যে কারো দ্বারা সম্ভব, বাট মনে সেই ইচ্ছা শক্তিটা থাকতে হবে। আসলে ইচ্ছা শক্তিটা হলো বড় ব্যাপার। আর আমার প্রথম থেকে একটা ইচ্ছা ছিল যে পারবো। আর সব সময় আমার আব্বু আমাকে সাপোর্ট দিছে। আসলে তার সাপোর্ট না পেলে হয়তো আমি শুরু করতে পারতাম না।
সব দিক দিয়ে, মেন্টালি বলেন বা এটসেট্রা, সব বিষয় নিয়ে আমার আব্বা আমাকে সাপোর্ট দিছে। আর একটা সাহস, আসলে কোনো একটা কিছু শুরু করতে হলে আসলে প্রথমে একটা মানুষের সাহসের প্রয়োজন হয়। আসলে এই সাহসটা অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি আপনার ভিতরে যদি সাহস না থাকে, আপনি যদি উইক ফিল করেন, তাহলে আপনি কখনোই কোনো কাজই আপনি সঠিকভাবে করতে পারবেন না। আর আপনার যদি ভেতরে সাহস থাকে, তাহলে আপনার দ্বারা সব কিছু সম্ভব। আর ইচ্ছা শক্তিটা থাকতে হবে। সো সব কিছুর ফলে আল্লাহর রহমতে আমি শুরু করতে পারছি, এই জন্য অনেক হ্যাপি। আর আপনাদের সবার কাছে একটাই জিনিস চাইবো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা, আর কিছু চাওয়ার নাই, আর কিছু বলারও নাই। শুধুমাত্র আমার জন্য একটু দোয়া করবেন, ভালোবাসবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, সবাই ভালো থাকছেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।